নমস্কার, আমি সৌরভ আর তোমরা দেখছো বাগানবাড়ি। আশা করছি আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমরা কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টা একটু আলাদা। আজকে আমরা একটা বার্ড ফার্ম ভিজিট করতে যাবো বা বার্ড এভিয়ারি ভিজিট করতে যাবো। সেই বার্ড এভিয়ারিটা হচ্ছে আমার খুব কাছের বন্ধু জয়দা। তো আমি আজকে অফিসেই ছিলাম, অফিস থেকে কমপ্লিট করি তড়িঘড়ি বেরিয়ে পড়লাম জয়দার বাড়ির উদ্দেশ্যে। তো জয়দার বাড়ি হচ্ছে বারাসাত, যেতে মোটামুটি 30 থেকে 40 মিনিট সময় লাগে। রাস্তাটা খুব সুন্দর বারাসাতের, এই বারাসাত যাওয়ার। তো এই যেতে যেতে তোমাদের একটা গল্প বলি। জয়দার সাথে আমার আলাপ হয় আজ থেকে 5 থেকে 6 বছর আগে। আমরা অ্যাকোরিয়ামের শখ ছিল, যেহেতু আমারও জয়দারও শখ ছিল, সেখান থেকে আলাপ হয় জয়দার সাথে আমার। জয়দার বাড়িতে প্রচুর পায়রা ছিল, তো আমার বাড়িতে ছিল হচ্ছে বদ্রি। তো আমি জয়দাকে আস্তে আস্তে ইনচিট করি, জয়দা তুমিও বদ্রি শুরু করো বা পাখি শুরু করো, দেখো এটা থেকে তুমি লাভও পাবে, তোমার শখও মিটবে। তো জয়দা সেখান থেকে আস্তে আস্তে বদলি শুরু করে। মূলত জয়দার এই বার্ড ফার্মের, বার্ড অ্যাভিয়ারির যে শুরু বা স্টার্টিং, সেটা এখান থেকেই হয়। তো সেখান থেকে আজকের দিনে জয়দা কীরকমভাবে উঠলো সেটাও জয়দার সাথে একটা ইন্টারভিউ করেছি ছোট্ট, তোমরা দেখতে পাবে এবং শুনতেও পাবে। এই হচ্ছে মোটামুটি জয়দার বার্ড স্টার্টিংয়ে, মানে বার্ড অ্যাভিয়ারি স্টার্টিংয়ের একটা গল্প। জয়দার কাছে কী কী পাখি আছে আমরা দেখতে পাবো। এটা হচ্ছে জ্যাপানিজ হোমোরোমো, এটা বদ্রির একটা মিউটেশন। এটা মূলত জাপানিরা প্রথম তৈরি করে, তাই জন্য এটাকে জ্যাপানিজ হোমোরোমো বলে। এছাড়াও জয়দার কাছে রেনবো বদ্রি আছে, যেগুলোর কালার একদম রামধনুর মতো, বিভিন্ন কালারের হয়, ব্লু প্যাটাল হয়, পার্পেল প্যাটার্ন হয়। খুব অসাধারণ এই পাখিগুলো দেখতে। এছাড়াও অনেক হোমোরোমো বদ্রি আছে, প্রায় 22 থেকে 23 জোড়া হোমোরোমো বদ্রি আছে। এটা একটা ক্লাসিকের জোড়া, এটা অসাধারণ দেখতে। ফিমেলটা হচ্ছে ভাইলেট ক্লাসিক, আর মেবি মেলটা হচ্ছে মক ক্লাসিক। তাদেরও ডিম বাচ্চা আছে প্রচুর ঘরে। এটা একটা খুব সুন্দর পাখি এবং এটাকে বলা হচ্ছে পিসিবি বদ্রি। আজকের দিনে এই পাখিটা হাজার হাজার টাকা দামে বিক্রি হয়। শখের অ্যাকচুয়ালি কোনো মূল্য হয় না, তো হাজার হোক লাখ হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু পাখিটা যে আমরা পালন করি, আমাদের শখ মেটাই, পূরণ করি, আমাদের মনের খোরাক মেটাই, সেটাই হচ্ছে মেন জিনিস। তো এই বদ্রিটা দেখছো যেটা তোমরা, এটা হচ্ছে ওয়াইল্ড বদ্রি। এখান থেকে ব্ল্যাক উইং এর উদ্ভব। দেখো এর ঘরে ডিমও আছে, বাচ্চাও আছে ঘরের মধ্যে। এবং পাখির যে কটা কেজ আমরা দেখতে পেলাম, সব কটা কেজ নিট অ্যান্ড ক্লিন, এবং বাচ্চারাও সুস্থ সবল হেলদি বাচ্চা সব কটা, সব সুন্দর পাখি। এবং জয়দার কাছে অনেক ক্লাসিক বদ্রি আছে, তার সাথে আছে ইয়েলো রেড আই, ফেলো, রেনবো হোমোরোমো। এগুলো অসাধারণ এক একটা মিউটেশন। এবং এই বদ্রি করে আজকের দিনে বহু লোক সংসার চালায় নিজেদের। এবং এই যে পাখি করেও সংসার চালানো যায়, এটা কিন্তু আজকের দিনে বাংলার বুকে একটা অসাধারণ ব্যবস্থা। এক একটা ঘরে 4 থেকে 5টা করে ডিম বাচ্চা আছে, দেখো অসাধারণ। তো চলো আমরা এখন জয়দার সাথে একটু কথা বলে নিই, জয়দার ঘরে এখন কি কি পাখি আছে এবং সেটা স্টার্টিংটা জয়দার কিভাবে করলো। তো আমরা চলে এসেছি জয়দার, যেরকম কথা বলেছিলাম, জয়দার ছোট্ট অ্যাভিয়ারিতে। ছোট্ট হলেও এখানে প্রচুর পাখি আছে, মোটামুটি 22-23 জোড়া পাখি আছে, তাই তো? 22 থেকে 23 জোড়ার মতো এখানে পাখি আছে। তো আমি জয়দাকে প্রথমেই জিজ্ঞাসা করবো যে জয়দা, এই জার্নিটা তুমি শুরু কবে থেকে করলে বা কটা পাখি দিয়ে শুরু করেছো? এই জার্নিটা আমি মোটামুটি 2018-তে শুরু করেছি। তখন সৌরভ বলে আমার এক ভাই আছে, ও আমাকে 8-10 জোড়া নর্মাল বদ্রি দিয়ে গেছিলো, এমনি গিফট করেছিল। আমার ইচ্ছা না, তুমি করো এতে তুমি একটা লাভ পাবে একদিন না একদিন। জোর জবরদস্তি আমার বাড়িতে দিয়ে, আমি বাড়িও ছিলাম না, আমি অফিসে, ও নিজে ঘরে বারান্দায় ঢুকিয়ে দিয়ে চলে গেছিলো। এখান থেকে 5-6 জোড়া বদ্রি 2018-19-এর মাঝামাঝি। তারপর থেকে পাখি করা শুরু করি, একটু বয়সে দামি পাখি কিনলাম। তারপরে পাখি লাস্টিংই করতো না, 1-2 দিন করে মরে যেত। কিছু বুঝতাম না, নতুন সৌরভ ভাই আমাকে অনেক গাইড দিয়েছে, অনেক মিত্ররা বলবো না, অনেক আমাকে হেল্প করেছে। তারপরে আস্তে আস্তে অনেক কিছু জেনে আজকে আমার ছোটো বলবো না বড় বলবো জানি না, এই যেখানে দাঁড়িয়েছি আমি। তো মোটামুটি জয়দা এখন কত জোড়ার মতো পাখি আছে তোমার কাছে? আমার এখন এরকম বললে তো মানে বলতে পারবো না কত জোড়া, কিন্তু এই পাখিটা না দেখতে পারলে বুঝতে পারবো এই পাখিটা, কিন্তু কটা পাখি আছে আমি বলতে পারবো না। ব্রিডিংয়ে কত জোড়া বসানো আছে? ব্রিডিংয়ে এখন 22-23 জোড়া বসানো আছে। বাহ, 22 থেকে 23 জোড়া। মোটামুটি সকালবেলা কী দেওয়া যায় খাবার? সকালবেলা এমনি দানা দেওয়া থাকে,
জলটা দিই। আর ওদের সঙ্গে সব ফুড দিতে হয়, যেহেতু প্রতিটা ঘরে বাচ্চা আছে। গাজর, বিট, ব্রকলি, বেবিকর্ন, ওটস, ডিম, তারপরে নানা রকম শাক, এসব মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে দিই। আর কেক ক্লিনিংয়ের ব্যাপারটা বলো, মোটামুটি রেগুলার কেকটা ক্লিন করো, তাই তো? প্রতিদিন আমি মোটামুটি অফিস থেকে এসে বা অফিস যাওয়ার আগে প্রতিদিন কেকটা দিয়ে আসি। হ্যাঁ, মোটামুটি সারাদিনে তোমার এই এত বড় সেটআপে মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা টাইম দিলে সারাদিনে হয়ে যায়। সকালে 1 ঘন্টা, বিকেলে 1 ঘন্টা, 2 ঘন্টা টাইম দিলে তাহলে তোমরা বুঝতেই পারছো 2 ঘন্টা টাইম দিয়ে জয়দা যখন 8টা-10টা নর্মাল বদ্যি থেকে শুরু করেছিল, আজকে জয়দার কাছে যেটুকু আমি দেখতে পাচ্ছি এখনো অবধি মোটামুটি খুব কম করে হলো 30 থেকে 40 জোড়া হোমোরোমো বদ্যি আছে, যেটাকে জেপি বলে। তো সেখানে জেপির মধ্যে অনেক রকম কালেকশন আছে যেগুলো রিসেন্ট মিউটেশন, যেমন তোমার টিসিবি বলো বা রেনবো বলো, রেড আই ইয়েলো, এগুলো অনেক রকম আছে। তো জয়দার এখন ঘরে কি বাচ্চা হয়েছে সেটা আমি বলবো জয়দাকে। এখন ঘরে কি বাচ্চা আছে একটু দেখাও আমাকে। বাচ্চা দেখা ভিডিও আচ্ছা, এবার বাচ্চা তোমার হচ্ছে মোটামুটি টিসিবি বাচ্চা। তোমরা দেখতেই পাচ্ছ টিসিবির বাচ্চা, দেখলে মনে হয় পুরো বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দর দেখতে, অসাধারণ দেখতে। তো মোটামুটি জয়দা এই টিসিবি তুমি কি তোমার নিজের ঘরের বাচ্চা থেকে হয়েছে, মানে নিজের ঘরের পাখি থেকেই হয়েছে, না তুমি পাখি বাজার থেকে পারচেস করেছিলে সেখান থেকে? এর বাবা মাকে আমি কিনে নিলাম বাংলাদেশ থেকে, বাংলাদেশ মানে এনে দিয়েছিল। আচ্ছা, এই প্রথম বাচ্চা, লাইনটা বাংলাদেশ, তাই তো? খুব সুন্দর বাচ্চা হয়েছে। আমি আশা করবো জয়দা আরো বড় হোক, অ্যাভারেজে আরো বড় হোক, সুন্দর হোক, ঠিক আছে? আর কি বাচ্চা আছে দেখাও। মোটামুটি সব ঘরেই মোটামুটি ডিম বাচ্চা আছে যা দেখে মনে হচ্ছে। চলো ওইদিকে দেখাচ্ছি। এই যেমন ভিএফ বাচ্চা হচ্ছে, হলো বাহ, ইয়েলো ডবল ফ্যাক্টর বাচ্চা। তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চাটার কালার দেখো। আর এটাকে জেপি বা আমাদের বাংলায় অনেকে হেলিকপ্টার বদ্রি বলে। কেন? কারণ এটা দেখো ভালো করে উড়ে গেল। এটা তোমরা যদি ভালো করে দেখো তাহলে দেখতে পাবে এই যে ফেদারগুলো আছে না ওপরে, পাখির ডানার উপরে দেখো দুটো ফেদার আছে, যার জন্য আমাদের এখানে বাংলায় অনেকে প্রচলিত নাম হচ্ছে এটাকে হেলিকপ্টার বদ্রি বলে, কিন্তু এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে হোমোরোমো বা জাপানিজ হোমোরোমো। তো এটাকে জেপি হোমোরোমো বলার জন্য এটা প্রচলিত নাম জেপি বা হেলিকপ্টার, যে যেরকমভাবে ডাকে এখন আমাদের বাংলাতে। কিন্তু এর এখন যা ব্রিডিং প্রোগ্রেস জয়দার এখানে, হিউজ ব্রিডিং প্রোগ্রেস। এখন জয়দার বাচ্চা কতগুলো আছে মোটামুটি? কোনা নেই তো তোমার গোটা 25-30টা তো হবেই আপাতত। আবার ছুটছে, ঘরে ডিম রয়েছে। বাহ, গোটা 25 থেকে 30। তো ধরো আমি একটা জিনিস জিজ্ঞাসা করবো, ধরো নতুন কেউ মানে এই বদ্রি শুরু করবে, ধরো হোমোরোমো দিয়ে যদি শুরু করে, তো মোটামুটি এখন কত টাকা ইনভেস্ট করলে সেরকম জায়গায় গিয়ে একটা মোটামুটি যেরকম পাখি ইনভেস্ট করলে তো কিছু টাকা আসতেই হবে। তো আমি জিজ্ঞাসা করবো যে কত টাকা মোটামুটি ইনভেস্ট করলে শুরু করবো কি থেকে? ওটা তোমার মিউটেশনের উপরে নির্ভর করে। আচ্ছা, কিছু মিউটেশন আছে তোমার একদম তুমি 3,000 টাকা 2,500 টাকা জোড়ায় পাবে, কিছু মিউটেশন আছে তোমার 40,000 টাকা জোড়া। হ্যাঁ, মিউটেশনের উপরে মোটামুটি 2-2,500 টাকা ডিম থেকে নর্মাল ডিম বাচ্চা করে। আর বদ্রি তো এমনি নর্মালি ভালোই ডিম বাচ্চা করে, 4-5টা করে ডিম দেয়। হ্যাঁ, তা বলে খবরের মধ্যে একটু উইক জেনারেশনের পাখি। ঠিক আছে, এই ঘরে বাচ্চা আছে, এখানে বাচ্চা আছে। জয়দার কলোনিটা একটু দেখাও। এই ঘরে আছে, এখানে বাচ্চা আছে, এই ঘরে এটা তো টিসিবি, তাই তো? টিসিবির ঘরের বাচ্চা, রেডাই ইয়েলো, তাই তো? বাহ, সুন্দর পাখিটা। তো জয়দা এখন তোমার থেকে মোটামুটি প্রতি সপ্তাহে এসে পাখি নিয়ে যাচ্ছে লোকে? হ্যাঁ। বাহ, তোমরা বুঝতে পারছো 1 থেকে 1.5 বছর, ম্যাক্সিমাম 2 বছর সময় দিলে তোমাদের অ্যাভিয়ারি এরকম সুন্দর হবে। হোমোরোমো বদ্রি বা জেপি বদ্রিতে একদম ভরে যাবে। আমি বলবো একটু কলোনিটা দেখো। কলোনিতে অসাধারণ পাখি আছে, কিছু রেনবো আছে, এরকম ইয়েলো আছে, তার সাথে ক্লাসিকও আছে। এটা একটা রেনবো বদ্রির কলোনি,
ভিডিও তো খুব একটা সুন্দর আসছে না, তাও আমি তোমাদের বলবো, তোমরা যদি পাখি নিতে চাও বা কেউ জয়দার এখানে এরিয়াতে আসতে চাও, এসে দেখলে বুঝতে পারবে এখানে কত প্রজাতির কত রকমের পাখি আছে। তো জয়দা, যদি তোমার থেকে এখন কেউ পাখি কিনতে যায়, তুমি তাকে পাখি দেবে তো? আমার পাখিটা আমি সেরকম খুব একটা সেল করতে আমার ইচ্ছা করে না, যদি শখের পাখি। এবারই চালাতে গেলে তোমার কিছু তো সেল করতেই হবে। তো তোমরা শুনলে আমি জয়দার সাথে কী ব্যাপার নিয়ে আলোচনা করলাম এবং জয়দা কীভাবে তার অ্যাভিয়ারিটা স্টার্ট করেছিল, আজকে সে কোন জায়গায় আছে। তো আমি জয়দার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জয়দার নাম্বার। তো তোমরা জয়দার কাছে কল করতে পারো, বিভিন্ন আইডিয়াস নিতে পারো, যদি কারো পাখির সমস্যা হয় সেটাও জানতে পারো। আদারওয়াইজ জয়দার কাছে যদি বাচ্চা থাকে বা জয়দার সেলও করবে, এটা আমাকে পরে বলেছে। তো আমিও জয়দা আমাকে জোর করেই 4টে পাখি দিয়েছে। তো সেই পাখিগুলো আমরা বাগানবাড়িতে নিয়ে এসেছি এবং তারা যথেষ্ট সুস্থ সবল এবং হেলদি অবস্থায় আছে। তো চলো আমরা সেই পাখিটাও তোমাদের দেখাবো। তো এই দুটো পাখি আর দুটো ইয়েলো রেড আই, এটা হচ্ছে তোমার ভায়োলেটের ওপরে ক্লাসিকের একটা জোড়া। এটা অসাধারণ, আমার কালারটা খুব সুন্দর লেগেছে। আমি জয়দাকে বলেছিলাম, চেয়েছিলাম, জয়দা আমাকে দিয়েছে পাখিটা। তো কত দাম নিয়েছে সেটা কোনো ব্যাপার না, দামের ব্যাপারটা। কিন্তু জয়দা পাখিটা আমাকে দিয়েছে। এটা একটা রেড আই ইয়েলো, তার সাথে একটা লেস উইন আছে। এটা ঠিক ইয়েলো না সাদাও না, মাঝামাঝি। কিন্তু আমাকে এটা থেকে জয়দা বলেছে যে ইয়েলো রেড আই বাচ্চা হলেও হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি আজকের আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, এবং যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে এবং তোমরা চাও যে বাগানবাড়ি সম্বন্ধে অনেকে আরও বেশি কিছু জানো, তাহলে নিশ্চয়ই শেয়ার করো বন্ধুদের সাথে। তো আমরা পরে এই নিয়ে আলোচনা করব, সেটা তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। থ্যাংক ইউ।